হ্যালো ফ্রেন্ড, আমি একটা মোটর নিয়ে এসেছি। মোটরটা স্টার্টিং কয়েল প্লাস স্টার্ট হচ্ছে না। এবার দেখা যাক কি হচ্ছে, কি খারাপ হতে পারে। প্রথমে আমি চেক করে নিচ্ছি সিরিজ লাইন দিয়ে মোটরের কয়েলটা ঠিক আছে কিনা। সর্বপ্রথম সিরিজ লাইন দেখাচ্ছে, কভারটা খুলে দেখি। মেন লাইন অন করলাম, মেন লাইনটা দিয়ে দেখি মোটরটা স্টার্টিং হচ্ছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন স্টার্ট নিচ্ছে না, একটা সাউন্ড হচ্ছে ভিতরে। যদি স্টার্টিং কয়েল খারাপ হয় তাহলে এই প্রবলেম দেখাবে। তো সর্বপ্রথম আমরা কি করব, ক্যাপাসিটরটা চেক করে নেব। মোটর খোলার আগে আপনারা ক্যাপাসিটরটা সর্বপ্রথম চেক করে নেবেন। যদি ক্যাপাসিটর খারাপ থাকে তার ক্ষেত্রেও মোটর স্টার্ট হয় না। প্রথমে আমরা সিরিজ লাইনে চেক করে নেব। তারপরে আমরা, যেহেতু আমার এখানে মেন লাইন বোর্ডটা দেখা যাচ্ছে না, আমি একটু সাইড থেকে দেখাচ্ছি। এটা আছে 8 mmFD। আমি এটা লাগাবো নিউ 10 mmFD। অনেক সময় কি হচ্ছে যে 8 mmFD 6 mmFD লাগালে পরে ক্যাপাসিটরের প্রেশারটা কমে যায়, তার ক্ষেত্রে এই প্রবলেমটা দেখায়। আমি আপনাদের সিরিজ লাইনে আরেকবার চেক করে দিচ্ছি নিউ ক্যাপাসিটরটা। দেখুন ফায়ারিংটা হচ্ছে কিনা। তো এটা মেন লাইনে চেক করার প্রয়োজন নেই। এখন আমরা ক্যাপাসিটরটা লাগিয়ে দেব স্টার্টিং কয়েলে। এবার দেখা যাক আমার মেন লাইন দেওয়ার পরে মোটরটা স্টার্টিং হচ্ছে কিনা। এর ক্ষেত্রে অনেক সময় ক্যাপাসিটর শর্ট হতে পারে, আপনারা ঠিকঠাক দেখে নিয়ে লাগিয়ে নেবেন। হালকা একটু প্লাগ দিয়ে চাপিয়ে টাইট করে দিবেন, যার ক্ষেত্রে লুজ কানেকশন যাতে না হয়। এবার টেপটা সুন্দর করে লাগিয়ে দিবেন।